আমার কয়েকটা জিনিস নেওয়ার ছিল। আমাদের এখানে তাজবাড়ি বলে একটা শপ আছে, তো ওইখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। সেখানেই এসছিলাম আমি, জ্যোতি আর প্রিয়াঙ্কা। আমাদের চোখ গিয়ে আটকেছে নেল পলিশের ওপর। এখানে অফার দিয়েছে 25 টাকায় 2টো নেল পলিশ দেবে। আমার নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু দরকার ছিল, এই কুরকুরে, লেজ, এই টাইপের স্ন্যাক্সগুলো যেগুলো লাগবে। নিতে নিতে অনেক কিছুই নিয়ে ফেলেছি। একসাথেই আমরা নিয়েছিলাম, বিল করার সময় সেপারেট করে নিয়েছি। আমরা যতই ভাবি যে বেশি কিছু নেব না, সেই অনেক কিছুই হয়ে যায়। এখানে তো সবটা দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো যে কি কি নিয়েছিলাম। আর আজকে জ্যোতির সাথে আমার লাস্ট দেখা, ও আবার শ্বশুর বাড়ি চলে যাবে বানারসে। একটু মন টোন খারাপও হয়ে যাচ্ছিল মাঝে মাঝে। এখানে বিল করার সময় একটু ভিড় ছিল, তো আমাদের একটু লেটই হয়ে গেল, কারণ আমাদের আরো কয়েকটা জিনিস, মানে জ্যোতি প্রিয়াঙ্কার স্পেশালি আরো কয়েকটা জিনিস নেওয়ার আছে। তারপর একটু টুকটাক কিছু না খেলে হয়, তো আমরা বেরিয়ে ওখান থেকে আমরা মাখা খেয়ে নিয়েছিলাম। আমরা মাখাটা খেতে তো আমার বেশ ভালো লাগলো, একদিন বাড়িতেও বানাবো ভেবেছি। আর বাড়িতে আসার পর দেখি আমাদের বাড়িতে গুটি পোকা এসছে, ওকে কেমন লাগছে জানিও।